আচ্ছা থাকো তাহলে বেরো। হ্যাঁ আসসালামু আলাইকুম। আই হোপ আপনারা ইন্ট্রো শুনতে পছন্দ করবেন। না না আমি ওই দিই না। আজকে ঢাকার সেকেন্ড ব্লগ, ফার্স্ট ব্লগ অলরেডি দেখছেন, আর না দেখলে কার্ডে চলে আসতেছে। অ্যান্ড অলসো হেলমেট গিভঅ্যাওয়ে সাবস্ক্রাইবার গেইন অলমোস্ট হয়ে গেছে। তো যারা লাস্ট দিকে এসে জিতে নিতে চান তারাও এখন ট্রাই করলে পারবেন, যেহেতু আর 200 সাবস্ক্রাইবার মতো লাগে। তো সেটার কার্ডও একটু পরেই চলে আসবে উপরে, আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে সেই ভিডিওটার, যেখানে আপনি আপনার নাম কমেন্টে আপনার নাম এবং আপনার ঠিকানা দিলে আপনার ওই নামের উপর রিলেটিভ এবং ফ্রেন্ডসদের বলবেন কমেন্ট করতে। আপনার নামের কমেন্ট যদি বেশি হয়ে থাকে দেন আপনি ইজিলি জিতে যাবেন। তো আজকে সেকেন্ডে অ্যান্ড ফাইনালি একটা অথেন্টিক মাস্টার সার্ভিস পড়বে আমার বাইকে, আর সার্ভিসটা করবো হচ্ছে চাঁদপুর মোটরস থেকে। না এটা কোনো স্পন্সার্ড না, ওই জায়গাটা ভালো এই কারণে, কারণ ওখানে যে ওনার ফয়সাল ভাই উনি নিজে একটা বাইক কিনছিল R15M মনস্টার এডিশন, শুধুমাত্র বাইকটা সম্পর্কে জানার জন্য, ভালোভাবে যাতে জেনে সার্ভিস করতে পারে। অ্যান্ড দ্যাটস ওয়াই V4 এবং M ইউজারদের অনেক বড় একটা ট্রাস্টেড শপ হয়ে দাঁড়িয়েছে ওটা। আর আমি আছি মিরপুর 2-এ। এখান থেকে বেশিক্ষণ সময় লাগে না, অল্প সময়ের ভিতরেই চলে যাওয়া যায়। যাই হোক, একটু গুগল ম্যাপ দেখতে হবে, পরে কথা হচ্ছে। তবে মিরপুর এলাকাটা আমার কাছে অন্যান্য জায়গা থেকে তুলনায় অনেক জ্যামলেস মনে হয়, বা অনেক কম জ্যাম মনে হয়। আমি যে কয়দিনই বের হই অতটা ভয়ানক জ্যাম থাকে না যতটা নর্মালি থাকে। অ্যান্ড আমি অলরেডি কমিউনিকেটরে গুগল ম্যাপের কানেক্ট করে নিয়েছি, ভয়েসগুলো শুনে শুনে যাচ্ছি। আগের দিন গুগল ম্যাপ তার খেলা দেখাই দিছিল, উল্টাপাল্টা জায়গায় নিয়ে যায়। অ্যান্ড ঢাকা হচ্ছে দ্য সিটি অফ মোটো ব্লগার অলসো। বেশিরভাগ সবাই মোটো ব্লগার, তার ভিতরে আমি ছোটোখাটো একটা মোটো ব্লগার। চাঁদপুর মোটরস, আল্লাহ বাঁচাইছে। কই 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 ফয়সাল ভাই কোথায়? আসসালামু আলাইকুম। ফয়সাল ভাই আসে নাই? কোথায়? আসসালামু আলাইকুম। ফোন দিচ্ছিলাম ভাই, ধরেন নিজে। আমার বাইক, বাইকের পুরো 12টা বাজে আছে। 14 রকম সমস্যা পাইছি বাইকে, অবস্থা। পুরাই টাক হুইল বাইক। এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে এক্সপেন্সিভ টুরিং বাইক, লাইক দিস Honda CB 150X। পুরো লক হয়েছে না? This FI ECU has been locked. The ECU can be activated. সমস্যার কারখানা। আমি বলছিলাম না সমস্যা কতগুলো পাইছেন? 1 2 3 4 5 6 জানি এর অবস্থা এরকম। একবারে হয়ে যাচ্ছে না? এবার এবিএসটা চেক করি। এবিএসটা আলাদা চেক করে দেয়। এখানেও আছে না? কয়টা? ওরে বাবা রে বাবা, সবচেয়ে বেশি কি পাইলেন আমারটায়? আমি জানতাম ভাই। 8 মাস হয়েছে না আপনারটা? তো বয়স 8 মাস। এই যে 8 মাস। এবিএস এর এই চারটা পাওয়ার সাপ্লাই ইজ লো, এই সেন্সর ওরে রে সমস্যা। সমস্যা। এখন 700 800 দেখেন একটু 900 অক্সিজেন সাপ্লাইটা কত ভালো হচ্ছে এখন। এবার ঠিক এটা কেমন? এইটা হচ্ছে ফয়সাল ভাইয়ের গাড়ি, যেটা হচ্ছে এক্সপিরিয়েন্স গাড়ি। এই যে ব্যাক প্যানেল ভাঙার ভয়ে এটা লাগা নিচ্ছে, আমিও লাগা নিচ্ছি আমার সাথে। এটা হচ্ছে, এটা কিন্তু আমার নাম, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান R15M, প্রায় সিমিলার, চেঞ্জ সেভাবে কিছু পাইলাম না আমি। এটা অনেক এক্সপিরিয়েন্স একটা বাইক। সার্ভিস ডান,
এখন হচ্ছে ট্যাঙ্ক প্যাডটা লাগাতে পারেন। ফয়সাল ভাইয়ের মতো এখানে সব থেকে বেশি সেন্সর প্রবলেম ছিল আমার বাইকে। 8টা মাস ধরে পড়েছিল, প্রায় 15-20টা সমস্যা দেখা গেছে বাইকে, বাট এখন বাইক ফুল ক্লিন অ্যান্ড ফাইনালি সার্ভিস ডান। এটা হচ্ছে ফয়সাল ভাইয়ের কাছে এখনো পর্যন্ত আসা পর্যন্ত সব থেকে বেশি সেন্সর প্রবলেম ছিল আমারটাতে, প্রায় 10-12টা। এখন বাইক ফুল ফিট, বাট এখনো পর্যন্ত ট্যাঙ্ক প্যাডটা লাগাতে হবে। অ্যান্ড থ্যাংক ইউ সো মাচ ফয়সাল ভাই অ্যান্ড চাঁদপুর মোটরস টিম। তাদের সবটা কিন্তু খুব একটা বড় না, বাট কাজ হচ্ছে 100/100। যাই হোক, বাইকটা টোটাল কাজ করার পর দেখি কী করা যায়। অলসো এখানে ইমন ভাইয়ার বাইকটা আছে, ওই যে যাই হোক পরে কথা হচ্ছে। ওই যে আমার বাইক, এখন একদম প্রপার একটা মেইনটেনেন্স আছে, যেটা নিয়ে আমি ভিডিও করবো আরো সামনে। ফাঁকা পাচ্ছি না এখানে। হচ্ছে টোটাল সার্ভিসের রেগুলার কাজ চলতেছে, হিউজ পরিমাণ কাজ। সিবিআর এক্সমোশন, সিবিআর R15M আমার তো এদিকে প্লাগ ইনস্টল হচ্ছে, ইরিডিয়াম। ভাই আমার এটাতে কি প্লাগ লাগানো হচ্ছে, নাম কি? হ্যাঁ রেডিয়াম প্লাগ। রেডিয়াম না, লাগানো হয়ে গেছে নাকি? চলতেছে, এখানে কাদা কাদা এগুলো ওয়াশ করে দেওয়া যায় না ভাই এর ভিতর দিয়ে? এখানে যে কাদা কাদা, হ্যাঁ তাহলে একবারে ওয়াশ হয়ে গেল, এখানে তার হাত যাবেও না বাবা। খোলা অবস্থা পানি দিয়ে ওয়াশ করা, হ্যাঁ এরকম খোলা অবস্থায় পানি দিয়ে ওয়াশ করা যাবে, কারণ এসব গাড়িতে অনেক সেন্সর থাকে, সেটা তো জানি। এজন্য সমস্যা হয়। তাহলে এটা এইখানে এটা ওয়াশ করবেন, পায়ে মুছে দেবেন, তাই তেল মারতে হবে। তাহলে তেল মারলেন, যাই হোক এটা মারলেই হয়েছে। একটু বাইরে ভিড়টা দেখাই, এই যে চাঁদপুর মোটরস, ওই যে ফয়সাল ভাই কই গেল, এই যে ফয়সাল ভাই, সে চাঁদপুর মোটরসের ওনার। এটার ভিতরে বড় লোকের বাইক, ইচ অ্যান্ড এভরি বাইক, বেশিরভাগ বাংলাদেশের দামি দামি বাইকগুলো এখানে আছে। 1, 2, 3, 4। আরে ফয়সাল ভাই না, হিউজ বাইক, এখানে এত পরিমাণ বাইক আসে। M25, সিবিআর সাই, এক্সমোশন, R15M সিলভার, R15M সিলভার ইন্দোনেশিয়ান, সিবিআর ইন্দোনেশিয়ান, প্লেজার, হিউজ বাইক আসে ডেইলি এখানে ভাই রে ভাই। বাট অনেক ভালো সার্ভিস করছেন। আমারটাতে এই যে রেসিং প্লাগ লাগানো চলতেছে, এখনও শেষ হয় নাই। এটারও প্রপার একটা রিভিউ দেবো যে বাইকের কী কী চেঞ্জ অ্যাকচুয়ালি পাচ্ছি। আর ভিডিও করা হয়নি চাঁদপুর মোটরস থেকে, তো এখন আমার বাইক ওয়েল সার্ভিস অ্যান্ড অলসো এখানে একটা রেসিং প্লাগ ইনস্টল করা হয়েছে। আর এখন যাব হচ্ছে মিরপুর 10-এর বাইক পট্টিতে, এখান থেকে বাইকের ট্যাঙ্ক প্যাড নিব একটা, যেটা খুব জরুরি জিনিস, মানে এবং অনেক সুন্দর, বাইকটা অনেক সুন্দর লাগে দেখতে। ওইটা নিতে এখন মজা। এবং একটা কষ্টের বিষয় হচ্ছে ঢাকায় আমি বেশিক্ষণ টিকতে পারি না, মানে 2 থেকে 3 দিন পরে আমার শরীর কষে যায়, অনেক অসুস্থ হয়ে যায়। অ্যান্ড আজকে ডে 3, তো আমি অলরেডি রিস্ক জোনে আছি। অ্যান্ড এখন যাবো হচ্ছে বাইক পট্টিতে, সেখান থেকে বাইকের কিছু অ্যাক্সেসরিজ কিনবো, সেই অ্যাক্সেসরিজগুলো কিনতে ওখানে যাচ্ছি। অ্যান্ড বাইকটা টোটাল মোটামুটি আলহামদুলিল্লাহ রেডি করেই নিয়ে যাব, মানে যতদূর যা আছে। যেহেতু যশোরে সার্ভিস অনেক জোস, বাট R15M বা V4-এর এখনও পর্যন্ত সার্ভিস মানে ওইভাবে চালু হয়নি। যেহেতু এটা নতুন বাইক, আরও ইউজড হবে, যশোরে অনেকগুলো বাইক আসবে, মেকানিকরা সেগুলোর কাজ করবে, তারপরে তো বুঝতে পারবে, তাই না? যাই হোক, একটু এখান থেকে শুনে নি। মামা, বাইক পট্টি কোন দিকে? বাইক পট্টি কত দূর? এখানে নাই। আর এখানে আজকে আন্দোলন চলতেছে, শ্রমিক আন্দোলন, এখানে অলরেডি টিয়ার শেল নিক্ষেপ করছে এর আশেপাশেই। তো দ্যাটস ওয়াই বললো উনি যে পিছন দিয়ে যাইতে, উনি তো মনে করতেছে আমি স্থানীয়, বলে দিচ্ছে রোড, আমি তো আর ওইভাবে চিনবো না। তারপরেও রাস্তা বলে দিল, এই দিক থেকে সোজা যাইতে হবে। দেখি ওখানে গেলে যদি কিছু পাই।
না না না, আর যেখানে আসলাম ইনি অথবা অত চিনে না কোনটা কি। ওনাকে বললাম ট্যাঙ্ক প্যাড, উনি বলছে স্টিকার তো, মানে কথা শুনলে বোঝা যায় যে না জানা থাকলে আর কি ওইভাবে বলতে পারে না। অ্যান্ড এখন কই যাচ্ছি, এখন যাচ্ছে হইতেছে এই তো বাইক পট্টির অনেকগুলো দোকানই অলরেডি খুলে ফেলছে। এই একটাতে দেখি তো এইখানে মোটামুটি পেয়ে যাব। R15M এর সিলভারেরটা।